সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি দুর্গাপুর, জয়মন্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ। এই গ্রামগুলোতে ম্যাক্সিমাম গ্রামগুলোতে চলছে ২০২৩ কুরবানির প্রস্তুতি। তো তারই ধারাবাহিকতায় আমরা চলে আসছি এই গ্রামটিতে। আমরা জানবো, দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে ২০২৩ কুরবানি উপলক্ষে ষাঁড় মোটাতাজা করা হচ্ছে এবং এই ষাঁড় মোটাতাজা কতদিন হলো করা হয়, কতদিন হলো লালন পালন করা হয় আমরা জানবো। তো তার আগে গরুগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে খুবই সুন্দর সুন্দর সংগ্রহগুলো ২০২৩ কুরবানি উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, যারা আসলে হাটের বিড়ম্বনা থেকে বাঁচতে অনেক সময় খামার থেকে গরু সংগ্রহ করে থাকেন, তো তাদের জন্য কিন্তু আমরা গ্রামে ছুটে বেড়াই, গ্রামের ক্ষুদ্র ছোট ছোট খামারিদের কাছে। তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর সংগ্রহগুলো এবং পছন্দনীয় কালারগুলো। আমরা জানবো সেই ইয়াং উদ্যোক্তার কাছ থেকে যে ষাঁড় মোটাতাজাকরণ কতদিন থেকে করেন সে, তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। এই জন্য আমরা কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ শামীম হোসেন। শামীম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর সংগ্রহগুলো আপনার। হ্যাঁ, খুবই আলহামদুলিল্লাহ। এগুলো ২০২৩ কুরবানি উপলক্ষে করেছেন, হ্যাঁ, 2023 কোরবানি উপলক্ষে এগুলো প্রস্তুত করা হচ্ছে আর কি। প্রস্তুত করা হচ্ছে। এগুলো কতদিন আগে সংগ্রহ করেছেন? এগুলা 4 মাস আগে সংগ্রহ করা হয়েছে। 4 মাস আগে। কোথায় থেকে? জয়মন্ডপ পশুর হাট থেকে। জয়মন্ডপ পশুর হাট থেকে। গরুর সাথে কতদিন জড়িত? গরুর সাথে আমি জড়িত না, আমার বাবাই জড়িত। এখন হলো বাবাই মানে ই করে সারতে পারতেছে না, আচ্ছা, একা করে সারতে পারে না, তো তার জন্য এই তো দেখাশোনা করে। দেখাশোনা করা। তো এখন তো পড়াশোনা করেন নাকি? হ্যাঁ, পড়াশোনা করি। কিসে পড়াশোনা করছেন? আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়াশোনা করি। আচ্ছা, এই যে অনার্সের স্টুডেন্ট হয়ে বাবার সঙ্গে যে গরু লালন পালনে সহযোগিতা করেন, কেমন লাগে? আলহামদুলিল্লাহ, ভালো। গরু তো অনেক মহব্বতের জিনিস। কয়েকদিন পালন করার পরে এদের প্রতি একটা আলাদা মহব্বত সৃষ্টি হয় আর কি। আচ্ছা, তো পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা? পড়াশোনা করে আমার বিজনেস করার ইচ্ছা আর কি, কি গরুর ব্যবসা business? করার ইচ্ছা। হ্যাঁ, গরুর খামার ধরেন এখন যে আমার ক্যাপাসিটি আছে মোটামুটি 15টার মতো পালন করা যাচ্ছে। আচ্ছা, ইনশাল্লাহ ইচ্ছা আছে যে সামনে বছর বড় করবো খামার। এই তো। মানুষ শুরুতে ইচ্ছা থাকে যে আপনার কি পুলিশ হবে, ম্যাজিস্ট্রেট হবে, ডাক্তার হবে। আপনি ব্যবসা করার ইচ্ছা, এইটা কেন আসলে ভেতরে পোষণ করেন? ব্যবসার ভিতরে তো ভাই হালাল কিছু আছে, তাই জন্য মানে এদের প্রতি এত আশা। চাকরিতে কি হালাল নাই? হ্যাঁ, আছে। এটা ধরেন আমি নিজেই মানে কি আমার যত টাকা পয়সা আছে কিছু খাটাইলাম, খাটানোর পরে ভালো একটা কিছু আছে, এই তো। আচ্ছা, তো ভবিষ্যতে গরুর ব্যবসায় করতে চান নাকি? না, গরুর ব্যবসা বলতে ধরেন আমার খামার তো আমি হাট থেকে কেনার পরে এটা প্রস্তুত করি। একটা কোরবানির ঈদ ধরেন আমাকে আছে সামনে, কোরবানির ঈদের জন্য আমি মনে করি আমরা এটা প্রস্তুত করি। আচ্ছা, শুধু কুরবানি উপলক্ষেই না মাঝে কোনো কসাইদের কাছে বা কোনো অনুষ্ঠানের জন্য গরু বিক্রি করেন কিনা? না, এরকম বিক্রি করি না এখনো। তো সামনে আশা আছে, যদি একটু খামারটা একটু বড় করতে পারি তখন দেখা যাবে সবসময় বিক্রি করতে পারবো। আচ্ছা, তো এবার কুরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত করতেছেন? আমার খামার গরু আছে এখন 15টা, একটা দোয়াল গাই আছে আর একটা বাছুর আছে। তাছাড়া 13টার মতো বিক্রি করা যাবে। 13টা ষাঁড় গরু আছে। আচ্ছা, এগুলো কি সব কোন জাতের, এটা কি জানা আছে এই আপনার? সব শাহিওয়াল জাতের গরু, সব যা আছে। সব শাহিওয়াল না? আচ্ছা, এগুলো সবগুলো কি দিয়ে দাঁত হয়েছে? হ্যাঁ, সবগুলো 2 দাঁত হয়েছে, কিছু কিছু হয় নাই, যেমন এই যে এটার 2 হয় নাই, দাঁত হয় নাই। এটা হয় না, কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে হ্যাঁ, নাকি? ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, সবই কি শাহিওয়াল না দেশিও আছে? সব দেশওয়াল শাহী। মনে করেন এইটা হলো আমরা এটা বলি শাহিওয়ালি বলি, এটা হলো সিন্ধি বলি আমরা। সিন্ধি হ্যাঁ, শাহিওয়াল, হ্যাঁ, মানে মিক্স আর কি। হ্যাঁ, মিক্স। আচ্ছা, এটা দাঁত হয়েছে? এটার দাঁত হয়েছে। এটা এটা এখন ওজন কেমন হতে পারে আইডিয়া? এখন ওজন মোটামুটি কত 4 মণ সামথিং হইতে পারে। 4 মণ সামথিং। তাহলে তো কুরবানি আস্তে আস্তে মনে হয় যে 6-7 এর কাছাকাছি যাবে নাকি? না, অত যাবে না, এটার গ্রোথটা কম, এটার গ্রোথটা কম, কিন্তু এর বাজার মূল্য একটু বেশি, কিন্তু এটার গ্রোথ বেশি। তো এটা শাহিওয়াল হলে এটার গ্রোথ বেশি, এটার খাদ্য খানা বেশি খায়। আচ্ছা, এটা কি খাবার কম খায়? এটা কম না খাইলেও এটা ধরেন যতটুকু আছে এটার গ্রোথটা কমই। গ্রোথ কম। হুম। আচ্ছা, দাম বেশি। হ্যাঁ, দাম বেশি বাজারে। তার মানে ছোট গরুর দাম বেশি বাজারে। ছোট গরুর দাম বেশি হ্যাঁ। বাজারে, এটা আসলে সত্য কথা। তারপরে আমরা সবই দেখতেছি মোটামুটি সব তো এখন এই সেম ওজনের, তাই না? না, এটা ওজন কম হবে, এই যে এই 8টার ওজন বেশি হবে। আর এগুলোর ওজন বেশি হ্যাঁ। হবে। যে এগুলো কি কি খাবার দিচ্ছেন? এখন এগুলো আমরা খাওয়াচ্ছি হলো সকালে এদের এই ভুসি টুসি দিয়ে ভুসি খাওয়ানো হয়। হ্যাঁ। ভুসি, তারপরে গমের দাও আছে। গমের যাও। হ্যাঁ, আর এইগুলোই সকালের আইটেম।
খাওয়ার পরে রেস্টে রাখি, এগুলো রেস্টে রাখার পরে দুপুরের দিক দিয়ে পাতা খাওয়াই, গাজরের পাতা আছে। গাজরের পাতা। হুম। আচ্ছা, না এই যে মোটা তাজা করার জন্য আলাদা কোনো মানে না, আমাদের এইদিকে আমরা ধরেন গাজর খাওয়াই। আমাকে যদি আমরা গরুটা কিনছি 3 মাস পরে, মোটামুটি 2 মাস 15 দিন হয়েছে খোলা স্টার্ট হয়েছে আমার গাজরের খোলা। আচ্ছা ওই জায়গাতে ওই যে ওই কেট গাজর খাওয়ানো হইতেছে, কেট গাজর খাওয়ানো হলে বেশ পুষ্টি হইতেছে আর কি। আচ্ছা, প্রতিদিন মানে দৈনিক কয়বার খাবার মেনটেন করেন, ওদের কয়বার দিতে হয়? ওদের দৈনিক 2 বার খাবার দিই, 2 বার। সকালে আর বিকালে। সকাল আর বিকালে? হ্যাঁ। মানে সন্ধ্যার পরে আর দেন না? সন্ধ্যার পরে গাজর দিই। গাজর। হ্যাঁ। আচ্ছা, আর মানে দানাদার খাবারগুলো কখন কখন দেন? দানাদার খাবার সকালে দিই, এখন সকালে দিচ্ছি, এখন কয়েকদিন পরে এগুলা মানে খাদ্য একটু বাড়বে, তখন হ্যাঁ খাদ্য বাড়বে। মানে এটা কি ঈদের আগে আগে? হ্যাঁ, তখন আর বেশি খাবার দিই। 2 মাস আগে? হ্যাঁ। আচ্ছা, ওই সময় রোজা ঈদের পরে আর কি শুরু হইব, বেশি খাবার দিতে দেবো। আমার ওইটা আছে, আমার কি মানে যেগুলো ভালো ঘাসের উপর নির্ভরশীল হতে হবে, বুঝছেন? ঘাসের উপর নির্ভরশীল হতে হবে। ধরেন এখন 1 বস্তা ভুসির দাম মোটামুটি 2200 টাকার মতো বাজার দর। 2200 টাকা দিয়ে ভুসি কিনে যেই গরু পালক মানে দানাদার খাবার যদি খাওয়ায়, তাহলে তার লাভ হবে না গরু। আচ্ছা আচ্ছা, তার মানে ঘাস রাখতে হবে, শুধু দানাদার? হ্যাঁ, ঘাস রাখতে হবে, মানে যেই গরু লালন পালন করো ঘাসের বিকল্প নাই। আচ্ছা, কিন্তু কোনটাতে গ্রোথ বেশি হয় গরুর? গ্রোথ আমরা ফ্রিজিয়ান জাত আছে, ফ্রিজিয়ান জাতে গ্রোথটা একটু বেশি, কিন্তু ফ্রিজিয়ান জাতে গ্রোথ বেশি হইলেও আবার শাহিওয়াল জাতটা বাজারে মানে টানে বেশি, তো তার জন্য আমরা সব শাহিওয়াল। মানে শাহিওয়ালটা, তারপরে হলো দেশি মিক্স, হ্যাঁ, দেশি মিক্স এগুলো মানুষের পছন্দের তালিকায় পছন্দ। রেড কালার তো সবসময় মানুষ। আচ্ছা, এইটার কারণটা কি বলেন তো, এই যে এগুলো পছন্দের তালিকায় কেন বেশি? আসতেছে যে শাহিওয়াল ভালো থাকে, কালার লাল থাকলে নাকি মাংসের স্বাদ বেশি? এগুলো মাংস স্বাদ বেশি, মাংস স্বাদ বেশি, কিন্তু এটা সৌন্দর্য, সৌন্দর্যের দাম তো সবসময় বেশি, সবসময় বেশি। আচ্ছা, শামীম ভাই, যেটা একটু বলেন তো, এখনকার যে অবস্থা, অনেক খামারে বলতেছে লস আছে, আসলে এই জায়গা থেকে উত্তরণের উপায়টা কি, বা এখান থেকে লাভ করার উপায়টা কি? ধর এইটা আচ্ছা, পাশে জমি থাকে, ওই জায়গায় ঘাস বুনতে হইব, ঘাস ওইটা খাওয়াইলে একমাত্র খরচটা কমে আসবে, আচ্ছা, তাছাড়া উপায় নাই। তার মানে ঘাস যদি ঠিক মতো করা যায়, দানাদার খাবারের সাথে সাথে ঘাস পর্যাপ্ত রাখতে হবে, পর্যাপ্ত রাখতে হবে, গরু পেলে এখনো লাভ করা সম্ভব, ইনশাআল্লাহ সম্ভব। আচ্ছা, আর যেটা হলো এই যে যেটা হলো এই গরুগুলো তো অসুখ বালাই হয়, হ্যাঁ অসুখ বালাই হয়। ট্রিটমেন্টটা কি করেন, যে এতগুলো গরু মানে কিভাবে এগুলো এখন করেন? এগুলো খুব একটা অসুখ বিসুখ হয় না, কারণ আমার পরিবেশটা অনেক সুন্দর, বুঝছেন, মানে ঠান্ডা আবহাওয়ার ভিতরে থাকে সবসময়। এই দেখা যায় মাঝে মধ্যে যদি জ্বর টর আসে, প্যারাসিটামল খাওয়াই দিই, এছাড়া আর কিছু হয় না। এছাড়া ইনশাল্লাহ কিছু হয় না। মাঝে মাঝে আগের বছর একটা গরুর হয়েছিল, ল্যাম্প স্কিন ডিজিজ বলে, সেটা হয়েছিল। পরে আমার বাজারে ফার্মেসি আছে, ডক্টর ডাকার পরে ওষুধ দেওয়ার ঠিক হয়ে গেছে। আচ্ছা, তো আমরা তো মোটামুটি এখন তো গরুগুলোর দাম দর সম্পর্কে বলা সম্ভব না, যেহেতু ঈদ এখনো অনেক দেরি। হ্যাঁ, এগুলা ধরেন এখন যা ওইটা আছে 8 মণ হইবে ইনশাআল্লাহ, 8 মণ হবে। হ্যাঁ, তার মানে ঈদ আস্তে আস্তে এর গ্রোথ 10 মণ বা 10 মণ সামথিং উপরে যাইতে পারে, 10 মণ প্লাস হতে পারে, হ্যাঁ প্লাস হইতে বা কাছাকাছি থাকতে পারে, এই তো। হ্যাঁ। তার মানে তাহলে এটা দৈনিক কেমন ওয়েট বাড়তেছে আইডিয়া? এখন এটার গ্রোথটা মোটামুটি ইনশাআল্লাহ ভালোই। দৈনিক তো হিসেব করে না আমরা, দেখেন মানে এটা কিনছি মোটামুটি 4 মাস হয়েছে আর কি, 4 মাসের ভিতরে এরকম ছিল না, এখন কালারটা একটু সুন্দর আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা যতটুকু প্রস্তুত করা সম্ভব আমার কোরবানির ঈদের আগে আমি প্রস্তুত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আবারও আগে আগে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার এই গ্রামটা যদি কেউ আসতে চায়, বা কুরবানির গরু যদি আগে থেকে কেউ পছন্দ করে ক্রয় করে রাখতে চায়, সেটা কোনো সুবিধা আছে? হ্যাঁ সুবিধা ইনশাআল্লাহ, আমাদের খামার আছে, আমার খামার আসতে হইব, খামারে গরু দেখার পরে হয়তো বলতে পারবো যে কিরকম আছে, এরকম সুবিধা আছে আর কি। আচ্ছা, আসার ঠিকানাটা যদি একটু বলতেন। আমার গ্রাম আসতে হইব হেমাদপুর থেকে জয়মন্টপ ইউনিয়নের জয়মন্টপ স্ট্যান্ডে আসার পরে দুর্গাপুর নাম বললেই দেখাই দেবো। দুর্গাপুর এসে কি শামীম ভাই বললেই হবে? শামীম ভাই বলতে আমার বাবার নাম আব্দুর রাজ্জাক, কাজের ব্যাপারে বললেই হবে। আচ্ছা আচ্ছা, আর যদি ফোন নাম্বারটা দেওয়া সম্ভব কিনা? ফোন নাম্বারটা দেওয়া সম্ভব। আচ্ছা, আমরা ফোন নাম্বারটা একটু পরে জানবো। ধরেন এই গরুটা কোনো ক্রেতা যদি পছন্দ করে এখন, যে কুরবানির জন্য এখনই ক্রয় করে রাখবে, তো সেক্ষেত্রে আপনার এখানে রেখে কুরবানি কিন্তু লালন পালন করে দেওয়ার সুবিধা আছে। যদি এগুলোটা এখন আমার বাবাই বিক্রি করে গরু, আমি বিক্রি করি না, আমি সাধারণত দেখাশোনা করি। এখন ধরেন কেউ যদি আসে কথা বললে ইনশাল্লাহ দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, সেটা কি মানে মূল্যটা এখনকার হবে না ওই সময়টা হবে? এখন যদি মূল্য নির্ধারণ করে তখন এখন যে দামটা আছে ওই দাম দিতে হবে, এটা পালন করার খরচটা দিতে আচ্ছা, হবে। পালন করার খরচটা দিতে হবে। কিন্তু পালন করার খরচই শুধু নেবেন না পারিশ্রমিক নেবেন? নেবেন পারিশ্রমিক বলতে এদের পাশে ভাই প্রত্যেকদিন মনে করেন কমপক্ষে 300 টাকা খরচ আছে আমার। হ্যাঁ। এখন এই 300 টাকা তো আর আমার নিজের ক্যাশে দেওয়া সম্ভব না নাকি, যদি বিক্রি করি আমি। আর বিক্রি করার আগ পর্যন্ত যদি না পছন্দ করে রাখে যে আমার কাছে বিক্রি করতে হবে, হাটে ঈদের আগে আসবো ইনশাল্লাহ বিক্রি করে দেবো। না, আমি বলছি যে যেটা খরচটা 300 টাকা, শুধু ওই 300 টাকায় না নিজের পারিশ্রমিক কি যোগ হবে এর সাথে? না ওইটা শুধু আসলেই ওইটা, বলা যাবে। ওর খরচটা। হ্যাঁ, ওর খরচটা আচ্ছা, দিলাম। সুপ্রিয় দর্শক, শুনলেন যে যারা আসলে নিতে চান তো তাদের কিন্তু কুরবানি পর্যন্ত পালন করে নেওয়ারও সুবিধা পাবেন। তো এই যে গরু লালন পালন করে আসলে আহ, এখন যারা লসে আছে তাদেরকে কি পরামর্শ দেবেন, যে লস থেকে উত্তরণের যে এটা? আমার ভাই পরামর্শ, আমি মোটামুটি 2 বছর এই গরুর পিছনে আর কি জড়িত আছি। এখন যদি কেউ এই লস লস উত্তোলন করবে হলে ভাই ঘাস লাগবে। মানে ঘাস আমার এখন আমি গরু ওই যে আমার খোলা আছে গাজর খাওয়াচ্ছি, কিন্তু এই 1 মাস পরে খোলা বন্ধ হয়ে যাবে, তখন ভাই আমার ঘাস অলরেডি এত বড় বড় হয়ে গেছে, ওইগুলা শেষ টেস দিয়ে আর কি খাওয়ানো শুরু করে দিন। ওই কোরবানির ঈদের আগ পর্যন্ত দেখা যাবে যে এখন যা খরচ আছে আরো কম বস্তা আছে, পারবো না খুব একটা। আচ্ছা, তো একটু যদি আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলতেন সোহেল ভাই। আমার নাম্বার ভাই 01771546621। আরেকবার বলবেন প্লিজ। 01771546621। তো সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা একজন ইয়াং স্টুডেন্ট, সে পড়াশোনার পাশাপাশি বাবাকে কিভাবে সহযোগিতা করে সেটি জানানোর চেষ্টা করলাম এবং গরুগুলো ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে। তবে যারা কুরবানির গরু আগে থেকে ক্রয় করতে চান তারা কিন্তু চাইলে এখানে ক্রয় করে রাখতে পারবেন, লালন পালন করে নেওয়ার সুবিধা রয়েছে। এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের সার্থকতা। সামনে নতুন প্রতিবেদন দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।